আসসালামু আলাইকুম। এমআই মোটরসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমাদের কাছে ম্যাক্স পাওয়ার খুব সুন্দর একটা মোবাইল। এটার দুইটা গ্রেডই আছে, 2040 এবং 1040। 1040 অনেক হাই কোয়ালিটি হয়, আপনারা সকলেই অবগতি আছেন। এবং এই মোবাইলের সঙ্গে খুব সুন্দর অফার চলতেছে। আপনাদের দেখাই, না দেখাইলে বুঝতে পারবেন না। এই যে ম্যাক্স পাওয়ার লুব্রিকেন্টস পেট্রোল ইঞ্জিন অয়েল কিনলেই পাচ্ছেন মোটরসাইকেল, হেলমেট ও এলইডি টিভি সহ নগদ নগদ অসংখ্য পুরস্কার। আমাদের ডিস্ট্রিবিউশন বাংলাদেশ ভিনি অ্যান্ড জামান কোম্পানি লিমিটেড। ভিনি অনেক ভালো মানের পিস্টন রিং সব কিছুই বিক্রি করে এনারা। মাল্টিগ্রেড প্রোডাক্ট, ব্লেন্ডেড উইথ হাই কোয়ালিটি, অলওয়েজ পাওয়ার অ্যান্ড লং লাইফ। আপনাদের অনুরোধেই আজকের ভিডিওটা করা। জয়পুরহাট থেকে এক ভাই ফোন করছিল যে আপনাদের মোবাইল সম্পর্কে একটু জানান, কি কি মোবাইল আপনাদের কাছে আছে। আজকে একটা দেখাই, এর পরবর্তীতে আবার দেখাবো।